এই বার্গারটিকে আমি মজা করে খাই। আয় হে, এটা কি হয়ে গেল? আমাকে প্লিজ সাহায্য করো। আরে আমাকে তো ইশারা দিয়ে দিছে, তার মানে এখানে কিছু গন্ডগোল রয়েছে। আরে এদিকে আসো, আমার খাবারের মধ্যে এভাবে চুলকে দিল। আচ্ছা ম্যাডাম, আমাকে মাফ করে দিন। এত বড় সাহস তুই আমার রেস্টুরেন্টের নাম খারাপ করবি? আমাকে তো পুলিশে কল করতে হবে। আরে মেয়ে, আমি তোমাকে সাহায্য করবো, এইদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দিছি। ঠিক আছে ম্যাম, তুই যদি কাজ ঠিক মতো না করতে পারিস তাহলে তোকে আমি খুন করবো। আরে তুই কি করছিস? এদিকে আসো, দেখেন স্যার এখানে এই মেয়েটির সাথে কি করছে। আর আগে বন্ধু, আজকে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিকটি কি করার জন্য প্রথমে ভিডিওতে লাইক করুন, এরপরে আপনার সুন্দর হাত দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তারপরে রিমিক্স অপশনে যাওয়ার পরে এখানে ক্লিক করার পরে ম্যাজিক হয়ে যাবে। হ্যাঁ স্যার, আমার মালিক মিথ্যা কথা বলতেছে, এই দেখেন প্রমাণ। ওর এত বড় সাহস, তুই মেয়েকে নির্যাতন করিস, তোকে আজকে নিয়ে যাবো। ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। লাইক সাবস্ক্রাইব।